এটার উপরেও কিন্তু একটা ব্লেড আছে, এটাকে যদি খুলে ফেলেন ভিতরেও একটা ব্লেড আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম। এখানে যে গ্রাইন্ডারটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 in 1 গ্রাইন্ডার, অর্থাৎ দেখুন এটার উপরেও কিন্তু একটা ব্লেড আছে, এটাকে যদি খুলে ফেলেন ভিতরেও একটা ব্লেড আপনারা দেখতে পাবেন। তো শুধু যদি আপনি কোনো শুকনো আইটেম করতে চান, অর্থাৎ কোনো মশলাকে আপনি গ্রাইন্ড করতে চান, তাহলে এটাকে আপনি ব্যবহার করতে পারবেন। জাস্ট আমি বাটনটিতে প্রেস করব, এটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। এবার আপনি যদি চান যে না আমি কোনো জুস করব, এটা কিন্তু 500 ml এর একটা জার এখানে দেওয়া আছে, এটাকে জাস্ট এটার উপর বসিয়ে আপনি যদি প্রেস করেন ইজিলি এটাও কাজ করবে। তো একসাথে আপনি দুটো কাজ করতে পারবেন এই 2 in 1 এই ব্লেন্ডারে। এটা হচ্ছে নিমা জাপান কফি অ্যান্ড জুস ইলেকট্রিক ব্লেন্ডার। আর এখানে এটা কিন্তু 300 ওয়াটের, সো এটা বেশি একটা ইলেকট্রিসিটিও কনজিউম করবে না। আর আমার কাছে ভালো লেগেছে 2 in 1 হওয়ার কারণে আপনি একই সাথে শুকনো এবং ভিজা দুটো আইটেমই কিন্তু করে ফেলতে পারবেন একদম সেম টাইম, যেটা অনেক দামি দামি ব্লেন্ডার আপনি কখনোই পারবেন না। তো এটার প্রাইস হচ্ছে 1200 টাকার আশেপাশে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর অর্ডার করতে কমেন্ট করুন, ইনবক্স করুন। থ্যাংক ইউ সো মাচ।